সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। মাশরাফি নাটকের ৭৭৭তম পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ ৭৭৭তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার মাতবার সাহেবের কুটির চক্রান্তে আটকে যাবে বিজলি। অর্থাৎ মাতবার সাহেব তার লোকদের দিয়ে এবার বিজলিকে ফোন করানো হবে এবং বিজলিকে মাতবার সাহেবের যে বদ্ধ ঘরটি রয়েছে সেখানে আসতে বলা হবে এবং বিজলি যখন সেখানে যাবে তখন বিজলিকে শেফালিকে দেখানো হবে এবং দেখিয়ে বলবে যে শেফালিকে যদি বাঁচিয়ে রাখতে চাস তাহলে আমি যা বলবো তোর ঠিক সেটি শুনতে হবে। আর এইসব কথা শুনে এবার বিজলিও মাতবার সাহেবের কথায় রাজি হয়ে যাবে এবং পরিশেষে আপনারা দেখতে পারবেন মাতবার সাহেব বিশাল এক জনসভার সৃষ্টি করবে এবং গ্রামে যত গণ্যমান্য লোকরা রয়েছে সেই লোকরা সেই জনসভায় উপস্থিত হবে। ঠিক তখনই মাতবার সাহেব সেই সবার উদ্দেশ্যে বলবে যে আসলে মন্ডা আমাকে এবার নির্বাচনে হারানোর জন্য এই নতুন নতুন সব চক্রান্তের কথা শুরু করে দিয়েছে। আর এইসব কথা যখন বলতে থাকবে তখন মাতবার সাহেবের ওয়াইফ বলবে এগুলো সকল কথাই ভুয়া, এর কোনো প্রমাণ নেই। কারণ মাতবার সাহেব আসলেই যে কথাগুলো উঠেছে মাতবার সাহেবের প্রতি প্রত্যেকটা কথাই সত্য। আর এই কথা শুনে মাতবার সাহেব বলবে আচ্ছা আমার কথা সত্য নাকি তোমাদের কথা সত্য, এইগুলো সকল কথাই এখন ফাঁস হয়ে যাবে। সবাই তো আমার এগেনস্টে কথা বলছো, এমনকি বিজলিও আমার এগেনস্টে রয়েছে। তো এখন আমি বিজলিকে ডাকবো, বিজলিকে জিজ্ঞাসা করবো যে আসলেই আমার কথা সত্য নাকি তোমাদের কথা সত্য। এটি বলে এবার বিজলিকে ডাকবেন মাতবার সাহেব এবং যখন বিজলি এসে উপস্থিত হবে তখন বিজলিকে মাতবার সাহেব জিজ্ঞাসা করবেন আচ্ছা তুমি বলো তো যে এই যে শেফালি গুম হয়েছে এর পেছনে কে হাত রয়েছে। আর এই কথা শুনে মন্ডা বলবে হ্যাঁ বিজলি তুমি তাড়াতাড়ি বলে দাও। তখন মন্ডাকে বিজলি বলবে নিজের বউকে তো নিজেই আপনি গুম করে রেখেছেন, নিজে যদি গুম করে না রাখেন তাহলে কে তাকে খুঁজে পাবে। আর এইসব কথা শুনে মন্ডা বলবে কি বলছো বিজলি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এইসব কথা শুনে এবার মাতবার সাহেবের ওয়াইফ বিজলির গায়ে হাত পর্যন্ত তুলবে, কিন্তু বিজলি তারপরও বলবে যে এই মন্ডাই এবার নির্বাচনে জেতার জন্য এবং মাতবার সাহেবকে নির্বাচনে হারিয়ে দেওয়ার জন্য এই নতুন নাটক শুরু করেছে। মন্ডা নিজেই তার ওয়াইফকে গোপন করে আটকে রেখেছে। আর অন্যদিকে এবার মনির সামনে অপেক্ষা করছে মহাবিপদ। কারণ এবার মনিকে একাডেমিক কোচারের সামনে একটা বাজে মেয়ে হিসেবে স্বীকৃতি লাভ করার জন্য এবার নোভা নতুন একটি প্ল্যান সৃষ্টি করবে। মনি যেহেতু বিয়ার খেতে চাইবে না তখন দেখা যাবে মনিকে এক পর্যায়ে জোর করে নোভা বিয়ার খাবে এবং মনি যখন সেন্সলেস হয়ে ওখানে পড়ে থাকবে ঠিক তখনই মনির পাশে সেই বিয়ারের যে বোতলটি রয়েছে সেই বোতলটি রাখবে এবং এই সব কিছু ভিডিও করবে নোভা এবং এক পর্যায়ে এই ভিডিওটি এবার একাডেমিক কোচের সামনে দেখাবে নোভা। আর এগুলি আপনারা দেখতে পারবেন ৭৭৭তম পর্বে। মাশরাফি নাটকের ৭৭৭তম পর্ব প্রচারিত হবে ঈদের ৭মতম দিন রাত ৯টা ৩০ মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।